আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার বিজেপির ধূপগুড়ি উত্তর পশ্চিম মণ্ডল সভাপতি। ধৃতের নাম মুকুল ঘোষ, বাড়ি নাথুয়াহাটে। রবিবার দুপুরে নাথুয়াহাটের জলঢাকা প্রাথমিক বিদ্যালয়ের কাছ থেকে তাকে গ্রেপ্তার করেছে বানারহাট থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের হেফাজত থেকে একটি দেশীয় পিস্তল ও 2 রাউন্ড গুলি বাজেয়াপ্ত করা হয়েছে। ধৃতের বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। মুকুল বিজেপির ধূপগুড়ি উত্তর পশ্চিম মণ্ডল সভাপতির দায়িত্বে রয়েছেন। সেই কারণে ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। বানারহাট থানার সূত্রের খবর, ধৃতকে সোমবার জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হবে। গয়েরকাটা থেকে জিষ্ণু চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ। সমস্ত খবরের ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের নতুন ইউটিউব চ্যানেল উত্তরবঙ্গ সংবাদ টিভি।